हेलो एवरीवन, वेलकम बैक टू माधवन्स ब्लॉग। आशा करी सबाई भालो आछो, आमिओ भालो आछि। तो आजके आमादेर सकालटा खूब ताड़ाताड़ी होयेछे, जेहेतु आजके सरस्वती पूजा। आमार घरे पूजो होय ना जदिओ, किन्तु आमार मेये तो अंजनी नेय, तो आमार मेये जे टीचार आछे जे टीचारेर बाड़िते पूजो होय, तो ओखाने चले गेछे शुनाई। आर माधवा एखन स्नान दान करे आमार शाशुड़िमार साथे बेरिये पड़ेछे। तो रान्ना बाड़ो शेष मोटामुटि, एखन शुधु भाजाटा करबो। आर कि रान्ना होयेछे तोमादेरके देखिये देबो। तो ये देखो उच्छे भाजा, उच्छेटा से उच्छेटा के सेद्ध कर उच्छे भाजा, उच्छे और बेगुन भाजा करब। बेगुन हो गए, ये बेगुन भाजा हो गए, रान्ना हो गए आलुर दम और डाल। तो चलो, तो ये देखो रान्ना हो, हलो डाल शुकना और ये हलो आलुर दम। खूब सुंदर हो आलुर दम रान्ना हो गए। ये आलुर दम बुझते लाइटर तो प्रब्लेम। डाल शुकना आज के रान्ना। तो यदि देखो हमें कड़ाई तेल बसिए दीची उच्छे और बेगुन भाजाटार जो। तो बेगुनगुलो आगे भेजे नहीं तुम्हारे, तो देखिए दिल एन उच्छे भेजे नेब कि फोरन देव ना, एम तेल मध्य भेजे नेब। तो उच्छे बेगुन भाजाटा करब ताड़ाताड़ी करे, बाकी तो रान्ना शेष ही और किछु रान्ना करब ना, जेहेतु आज के सरस्वती पूजा छिल। तो निरामिष ही खेयेछि, निरामिष आइटेम ही करा हयेछे। तो भाजाटाओ हये गेछे, आमि कड़ाईते रेखे दियेछि, कारण खावार समय आरेकटु गरम करे नेब, ताहले घी दिए गरम गरम खेते बेश भालोई लागे, दारुण लागे। तो ये आईडिया घी दिए खाव। देखो सुना सरस्वती पूजा जावर जो रेडी हो गए। मायापुर के ड्रेसटा एने मोटा पड़े नहीं देखो सुनाई रेडी। तो सुनाई के स्कूल जो रेडी कर आगे नहीं जाए, तो आमाके निये जेते होबे, तो आमिओ एकटु रेडी हये निच्छि। आमार जेते इच्छा करछिलो ना, तो वो जाच्छि कि करब, ओके तो एका एका छेड़े देवा जाबे ना। तो सोमके बोलेछि, आमार हाजबैंडके बोलेछि जे आमादेरके एकटु स्कूले निये नामिये दिये आसते, आमार साथे माधवाओ जाबे। तो रेडी हये निच्छि तोमरा। आमि तो एई मात्र घुम थेके उठलाम, एकटु दुपुरबेला एकटु न्याप नेवार पर एखोनि उठलाम। तो एखोन छाद थेके कापड़ चोपड़ निये एसेछि, एखोनो ना सन्ध्या हये जाच्छे, বিকেল আর কি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন সন্ধ্যা আর পুজো টুজো দিয়ে নেব, তারপর একটু জম্পেশ করে চা খাবো ভালো করে। চাটা খেয়ে আবার রাত্রেবেলা আর কি রান্না করব ওটাই চিন্তা করছি কি রান্না করা যায়। আজকে তো তেমন কিছু রান্না করিনি, তো দেখি কি রান্না করা যায়। তো এখন সন্ধ্যা পুজোটা দিয়ে নিই, আর কাপড় চোপড়গুলো দেখো সব ছড়িয়ে রেখে দিয়েছি, এগুলো সব গুছা। তো ফ্রেন্ডস, আমি সন্ধ্যা পুজো দেওয়ার পর না হেভি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ আমরা ঘুরতে গিয়েছিলাম, নেমন্তন্ন ছিল আমাদের। তো এই নেমন্তন্নতে গিয়েছিলাম সবাই মিলে, তো এসে আর ব্লগ বানাইনি, তো এই জন্য আমি আর কিছু শ্যুট করিনি। তো তোমাদের সাথে ডাইরেক্ট দেখা করব আবার পরের দিন সকালে। सो गुड मर्निंग फ्रेंड्स, आमी आबार सकाल सकाल चले आसलम, डायरेक्ट तुम्हारे साथ देखा करछि एकदम रान्नाघरे। देखो सब किछुर आयोजन करे निएछि, बुझते ही पारछो कि रान्ना करा होबे। एई जे राइस कुकारे राइस बसिए दिएछि, आर एदिके देखो माधवर जन्य डालेर डाल चचड़ी रान्ना करे फेलेछि। आर एटा हलो कारी पातागुलो धुए रखा होयेछे, एगुलो रोद देवा होयेछे शुकानोर जन्य। प्राय सब मुड़ीटुड़ी भाजा खेते बा जेकोनो सुजि सुजि करते कारी पाता देवा जाय, भालोई लागे फ्लेवरटा आसे। तो आमी आजके रान्ना करब चिकेन रान्ना करब, आमार हाजबैंड चिकेन निये एसेछे, तो ओटाई धुए परिष्कार करे निच्छि। तारपर प्याज केटे नेওয়া হয়েছে, आलू নেওয়া হয়েছে, रसुन নেওয়া হয়েছে, তারপর বেসিক যে মশলাগুলি থাকে এগুলোকে আমি পেস্ট করে নেব, মিক্সারে পেস্ট করে রেডি করে নিয়ে তারপর একবারে ওভেনে কড়াইটা চাপিয়ে দিয়ে তারপর রান্নাটা শুরু করে দেব। কি না, হাতের কাছে সব কিছু একবার রেডি থাকলে না রান্না করতে তেমনটা টাইম লাগে না, একটা একটা করে রান্না করতে অসুবিধা। স্নান করতে চলো, মাধবন স্নান করতে চলো, স্কুলে যেতে হবে বাবা, চলো দেরি নয়।
माधव के स्कूले दिए এসে রান্না করে আবার ঢুকে গেলাম কারণ আজকে তেমন কিছু রান্না করা হবে না শুধু চিকেনটাই রান্না করব গতকালকেই বলছিল সোম যে চিকেন আনবো তো আমি না করেছিলাম আমি বলছিলাম যে নেক্সট দিন আনবে তাহলে একবার সকালবেলা রান্না করে নেব তো মাধব খায় মাধবকে খাইয়ে দিয়ে স্কুলে দিয়ে এসেছি এসে রান্নাটা বসিয়ে দিলাম দেখো তেজপাতা দিয়ে দিয়েছি গোটা যা মশলাগুলো আছে তা দিয়ে দিয়েছি লং দারচিনি এলাচ এগুলো দিয়ে দিয়েছি তারপর পেঁয়াজ কিছু কিছু করে কেটে রাখা হয়েছিল ওগুলো দিয়ে দেবো বাস বেশি বেসিক যে মশলাগুলি আছে ওগুলো আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি তো ওইগুলো দিয়ে রান্না করে নেবো আর চিকেনটা ধুয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিই জলটা যাতে ভালোভাবে ঝরে যায় অনেকদিন ধরে ভাবছি যে একটা অন্যরকম রেসিপি করব কিন্তু টাইম হয়ে উঠছে না দই দিয়ে করার ইচ্ছে ছিল মেরিনেট করে কিন্তু টাইম হয়ে উঠছিল না আর হঠাৎ না প্ল্যান হয়ে যায় চিকেন আজকে আনবে বা বাচ্চাদের জন্য টাইম করতে পারি না আর সামনেও ওর আমার মেয়েরও পরীক্ষা তো একটু বিজি থাকে ওকে নিয়ে একটু বসতে হয় তো সব কিছু ভালোভাবে হয়ে ওঠে না তেমনটা রান্নারও তেমন কিছু স্পেশাল তোমাদের সাথে শেয়ার করতে পারি না তো দেখো এইভাবেই আজকে আমি চিকেনটা নর্মালভাবে রান্না করে নিচ্ছি এই যে দেখো চিকেনটা ধুয়ে রেখেছিলাম তো এটা দিয়ে দিচ্ছি এখন ভালোভাবে লবণ দিয়ে হলুদ দিয়ে একটু একটু ফ্রাই করে নেবো ওইদিকে তো মশলাটা আমি রেডি করে নিয়েছি তো এই যে একটু আমি লবণ হলুদ দিয়ে বাস ঢেকে দিয়ে দেবো এটা যখন একটু সফট হয়ে আসবে 10% সফট হয়ে আসবে তখন খুলে এটার মধ্যে আমি মশলাটা অ্যাড করে নেব আর আমি কিছু আজকে আলু দিয়ে দিচ্ছি এটার মধ্যে আলু দিলে সোনাই খেতে ভালোবাসে আর আমারও ভালো লাগে আলু দিলে তো মোটামুটি যখন একটু হয়ে এসছে তখন আমি এটাতে চিকেন মশলাটা অ্যাড করেছি আর আমি কোন MDH এর চিকেন মশলাটা অ্যাড করে তোমাদেরকে আরেকটা ব্লগেও আমি বলেছিলাম এই মশলার ফ্লেভারটা আমার কাছে দারুণ লাগে দারুণ অসম লাগে এত ইয়াম্মি লাগে তো এটাই আমি অ্যাড করি এটা একটু বেশি করে দিই কারণ কাঁচা লঙ্কাটা না আমার ঘরে ঝাল তেমন খায় না সবাই তো কাঁচা লঙ্কাটা আমার অল্প করে দিতে হয় কিন্তু এই যে চিকেন মশলাটার ফ্লেভারটা না অনেকেই ভালোবাসে এটা দিয়ে যদি আমি আলুর দম রান্না করে ওরা খেয়ে ফেলে বা সয়াবিনের কোনো রেসিপি রান্না করে তো তাও খেয়ে ফেলে আমার মেয়েও খায় আমার হাজব্যান্ডও খায় তো দেখো যখন কষে এসছে তেল ছেড়ে দিচ্ছে আমি একটু বয়েল ওয়াটার দিয়ে দিয়েছি মাধবের জন্য যে জল বয়েল করে রেখে দিই এখান থেকে একটু বয়েল ওয়াটার দিয়ে দিয়েছি একটু গ্রেভি গ্রেভি রাখবো যাতে ভাতটা মেখে অ্যাটলিস্ট খেতে পারি নয়তো আজকে তেমন কিছু রান্না করা হয়নি এটার উপরই সব কিছু নির্ভর করা হচ্ছে আর ডাল রান্না করা হয়েছে আর কিচ্ছুই হয়নি তো চিকেনটাই সব কিছু আর অন্য কোনো সবজি টুজি কিছু করিনি আর রান্না বাড়ার আজকে তেমন একটা মুডও নেই তো আমি এজন্যই তেমন কিছু মানে রান্না করব ইচ্ছেও করেনি তো করিনি দেখো ফাইনালি চিকেনটা হয়ে গেল ফাইনাল লুক দেখে নাও সো ফাইনালি রান্নাও শেষ হলো এখন আসলাম একটু চুল টুল আছে তো আমি সকালবেলা চুল আচড়ানোর টাইম পাইনি তো এখন চুলগুলোকে চুলে তেল দিয়ে দিয়ে তেল দিয়েছিলাম এই জন্য চুল এরকম হয়ে আছে শ্যাম্পু করবো তো চুলগুলো আচড়ে নেবো আচড়ে নিয়ে তারপর একটু সিঁদুর টুদুর দিয়ে নেবো তারপর আবার মাধবকে স্কুল থেকে আনতে যেতে হবে শোনার আবার কাল থেকে পরীক্ষা তো ওকে একটু বসিয়েছি অঙ্ক দিয়ে ওর প্রথমে ম্যাথস পরীক্ষা তো ম্যাথগুলো নিয়ে বসেছি ওর সাথে একটু তো আজকে এতটুকু পর্যন্ত ফ্রেন্ডস বাই বাই